হ্যালো, ওয়েলকাম টু অ্যাজ টোল্ড বাই সেঞ্জিনি। হোপ অল অফ ইউ আর ডুইং ওয়েল। চলে এসেছি আরও একটা মিনি ব্লগ নিয়ে। আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়। যদি তোমরা ওই ভিডিওটা চেক আউট না করে থাকো দেন প্লিজ মেক শিওর টু ডু ইট। কালী পুজোর দিন সন্ধেবেলা আমি আর সবিক গিয়েছিলাম মিরাজ সিনেমাসে দেখতে টাইগার 3। টু বি অনেস্ট, মুভিটার প্লট একদমই অ্যাভারেজ, বাট আমার যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে শাহরুখ খানের ক্যামিও। তোমরা যদি ঠিক করে থাকো যে মুভিটা থিয়েটার্সে গিয়ে দেখবে দেন প্লিজ এন্ড অবধি থাকবে, বিকজ এন্ডে কিন্তু একটা ভালো রকম টুইস্ট আছে। বাড়ি ফিরে এসে আমি আর সবাই ছাদে গিয়েছিলাম টুকটাক বাজি পোড়ানোর জন্য, ফুল ঝুড়ি, রং মশাল, চরকি, তুবড়ি এক্সেট্রা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে দেন প্লিজ মেক শিওর টু লাইক ইট, আর এরকম আরও ভ্লগস দেখার জন্য সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। থ্যাংক ইউ।